একদিকে যখন আন্দোলন চলছে, একদিকে যখন মিছিল চলছে, ডাক্তাররা আন্দোলন করছেন, অন্যদিকে বঙ্গে বৃষ্টি না হলেও বঙ্গের বিভিন্ন অংশ এই মুহূর্তে জলের তলায়। বন্যা পরিস্থিতি বাংলার বিভিন্ন অংশে, বহু মানুষের বাড়ি জলে ডুবে গিয়েছে, বহু মানুষ ডিসপ্লেসড হয়েছেন, অর্থাৎ বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় যাচ্ছেন, গিয়ে দেখছেন, বিভিন্ন জায়গা গিয়ে বলছেন যে আমি ডিভিসির সঙ্গে আর সম্পর্ক রাখবো না। বড্ড খারাপ কাজ করেছে তারা, গোটা বাংলা ডুবিয়ে দিয়েছে, ম্যানমেড বন্যা ইচ্ছে করে করেছে, এমনটা বলছেন তিনি। এবং প্রতি বছর তিনি এই কথা বলেন, প্রতি বছর যেন একই সিনেমা রিপিট মোডে এই সময়টায় দিয়ে দেওয়া হয় এবং একই ডায়লগ হয়। এবং এই সময় দেবকে দেখতে পাওয়া যাচ্ছে না। একদিকে ঘাটাল মাস্কট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন। যখন জলের তলায়, ভোটের আগে যে দেব গোটা ঘাটাল জুড়ে ঘুরে বেরিয়েছেন, ভোট চেয়েছেন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রমিস করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সেই দেবকে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, এখন পর্যন্ত দেখা যায়নি এবং সেরকম কোনো পদক্ষেপও নিচ্ছেন না। দক্ষিণবঙ্গে বৃষ্টি ধরেছে, কিন্তু ডিভিসির জল ছাড়ার পরে বানভাসী অবস্থা দক্ষিণবঙ্গের একাধিক জেলার বিস্তীর্ণ এলাকায়। বুধবার বন্যা পরিদর্শনে বেরিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পাঁশকুড়া, উদয়নারায়ণপুর বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন তিনি, কিন্তু গোড়ালি জলে নেমে মানুষের সমস্যা সুরাহা কতটা করতে পারলেন তিনি? পুরসুরায় তার দলেরই সাংসদকে তো বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল, এমনকি তাকে নিজেও পড়তে হয়েছিল কদিন আগে। প্রতিবেদন, তারপর আলোচনা। কখনো ভারী বৃষ্টি, কখনো বা অতি ভারী বৃষ্টিতে জেরবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। হাওড়া, মেদিনীপুর, আরামবাগ, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি। বৃষ্টি থামলেও ডিভিসির ছাড়া জলে ভেসে গিয়েছে একের পর এক গ্রাম, ঘর ছাড়া হয়েছেন বহু মানুষ। বুধবারের পর বৃহস্পতিবারও বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাবেন শস্য বীমার টাকা, আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে, আপনাদের যা সাহায্য করার করবে। আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো, যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয়। প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে। বুধবার বন্যা পরিদর্শনে বেরিয়ে পুরসুরাতেই প্রথম দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর বৃহস্পতিবার এই পুরসুরাতেই বিক্ষোভের মুখে পড়লেন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ। এদিকে পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান সুকান্ত মজুমদারও। তাকে সামনে পেয়ে ত্রাণের দাবি জানাতে শুরু করেন বন্যা কবলিতরা। ত্রাণ নিয়ে সরকারের অবহেলার নালিশও করেন বিজেপির রাজ্য সভাপতির কাছে। বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই। মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বানভাসী পরিস্থিতিতে এলাকার বিধায়ক সাংসদরা কার্যত ডুমুরের ফুল হয়ে গিয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রী বলছেন কারো যেন ত্রাণের অভাব না হয়, অন্যদিকে রাজ্যের বিরোধী দলের নেতাকে পেয়ে ত্রাণের দাবিতেই সোচ্চার হচ্ছেন বন্যা কবলিতরা। ডিভিসিকে দোষারোপ করতে গিয়ে বন্যা দুর্গতদের হাহাকার পৌঁছাচ্ছে তো মুখ্যমন্ত্রীর কানে? সুদীপ্ত দাস, সৌরভ রায় ও প্রসূন বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা। মুখ্যমন্ত্রী হাঁটু জলে দাঁড়িয়ে, এমনকি গোড়ালি জলে দাঁড়িয়ে ইনফ্যাক্ট বলছেন যে প্রশাসন সমস্ত ব্যবস্থা করে দেবে। তিনি গতকাল বললেন যে ডিভিসির সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, অভিমানের সঙ্গে বললেন। কিন্তু এই মানুষগুলো যারা প্রতি বছর বন্যার মুখে পড়ে তাদের ঘর বাড়ি ডুবে যায়, তাদের সাধারণ জীবন ব্যাহত হয়, প্রতি বছর মুখ্যমন্ত্রী যান, প্রতি বছর একই কথা বলেন। মুখ্যমন্ত্রীর হাতে কি কিচ্ছু নেই? সমস্তটাই কি ডিভিসির ওপর? এবং সমস্তটাই কি অন্য রাজ্য থেকে আসা জল? এবং তার ফলে মুখ্যমন্ত্রী কি একদম অসহায়? এই প্রশ্ন করব। আমার সঙ্গে এই মুহূর্তে যে অতিথিরা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে আলাপ করাবো। আমার সঙ্গে রয়েছেন গোপীনাথ ভান্ডারী, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আমার সঙ্গে রয়েছেন ঝন্টু বড়াইক, অধ্যাপক। আমার সঙ্গে রয়েছেন দেবাশিস ঘোষ, রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রথমেই গোপীনাথ বাবুর কাছে যাব। গোপীনাথ বাবু, ঘাটাল মাস্টার প্ল্যান বহুদিন ধরে শুনছি, 1980 সম্ভবত সেই থেকে চলছে, এখন পর্যন্ত হলো না।
মুখ্যমন্ত্রী শুধু বলেন ডিভিসি জল ছাড়ছে, তাই বাংলা ম্যানমেড বন্যায় ডুবে যাচ্ছে। আমাদের রাজ্যের হাতে কোনো ক্ষমতা নেই, কিচ্ছু করার নেই ইতিমধ্যে দাঁড়িয়ে। এখানে দুটো আসপেক্ট। একটা হচ্ছে আপনি যেটা বললেন 80-র দশকে বোধহয় প্ল্যানটা তৈরি করা হয়েছিল, মানে কোট অ্যান্ড কোট ঘাটাল মাস্টার প্ল্যান। 90-র দশকে সেটা কেন্দ্রীয় সরকার অনুমোদন পায়, অনুমোদন পাওয়ার পর ফান্ড আসেনি, এইটুকু পর্যন্ত খবরে যতটুকু আমি দেখেছি। তো এবার মুশকিলটা হচ্ছে তখনকার ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু আজকে কাজ করবে না। মানে যদি ওই সেম প্ল্যান যদি ইমপ্লিমেন্ট করা হয়, হয়তো টাকার পরিমাণ আরও বাড়বে, তখন যা এস্টিমেট করা ছিল তাতে কিন্তু ওই মাস্টার প্ল্যান কাজ করবে না। বিকজ আমাদের মানে জিওমরফোলজি ওই এলাকার চেঞ্জ হয়ে গেছে, বাড়িঘরদের ডেন্সিটি চেঞ্জ হয়ে গেছে, এরকম অনেক কিছু আসপেক্ট আছে যেগুলো মানে আমি ওই মাস্টার প্ল্যানে কী লেখা আছে আমি জানি না, কিন্তু আমি বলছি যে বন্যা কবলিত এলাকাকে যদি কিছু উপকার করতে হয়, কিছু যদি মানে প্রোটেকশন দিতে হয়, তাহলে আমাদেরকে যে যে কাজগুলো করতে হবে। এবং আমার মনে হয় হিউম্যান সেটেলমেন্টও বেড়েছে, বই কমেনি, মানে এটা আমাদের জেনারেল অভিজ্ঞতা আর কি। তার ফলে ওই মাস্টার প্ল্যানে আজকে গিয়ে আমি ইমপ্লিমেন্ট করলাম, আমি হিরো হয়ে গেলাম, এটা হবে না। কিন্তু আমাকে নতুন করে আবার সমস্ত কিছু দেখতে হবে। 2 নম্বর হচ্ছে রাজ্য সরকারের কিছু করার আছে কিনা। আমি বলছি প্রত্যেকটা অথরিটি, মানে সেই অথরিটিতে যিনিই বসে থাকুন বা যারাই বসে থাকুন বা যারাই কাজ করুন, তাদের সবারই তো অথরিটি মানেই তাদের কিছু ক্ষমতা আছে। আম জনতা তো কোনো কিছু করতে পারে না। আম জনতা যেটা করতে পারে সেটা হচ্ছে আন্দোলন, যে আমরা পাচ্ছি না কেন, আমাদের অধিকার এটা। কিন্তু আমি বলছি যে অথরিটিগুলোর তো কিছু না কিছু কাজ রয়েছে। এবার ডিভিসি কতটা পর্যন্ত করবে, রাজ্য সরকার আলোচনায় বসবে কিনা, বা অন্য কোনো অথরিটি আছে কিনা, এইগুলো তো আমাদের জানা সম্ভব নয় অ্যাজ অ্যান অ্যাকাডেমিশিয়ান। দ্বিতীয় কথা আমি বলবো যে ওই যে ডিভিসি জলটা ছাড়ছে কেন, বিকজ ওই যে মানে ডিভিসি জল না ছাড়ে, রিজার্ভারে প্রচুর জল জমে গেলে আমাদের যে এস্টিমেটেড হাইট রয়েছে সেইটা যদি ক্রস করে যায়, তাহলে কিন্তু ড্যামটাই উল্টে পড়ে যাবে। তাহলে যে বন্যাটা হবে সেই বন্যাটা নিয়ে কেউ চিৎকার চেঁচামেচি করার সুযোগ পাবে না। তো তার ফলে আমাদের কি কিন্তু মানে যে কোনো রিজার্ভারে জল যখন জমে যায় তখন জল ছাড়তেই হয় ড্যামটাকে বাঁচানোর জন্য। ড্যামটা না বাঁচালে আমাদের প্রচুর বন্যা, মানে তার স্কেলটাকে আমি মেজার করতে পারবো না। আর আরেকটা খুব দামি কথা আপনি শুরুতেই বলেছেন যে বৃষ্টিটা কিন্তু মানে বন্যা যেখানে হয় বৃষ্টি সেখানে হয়েছিল এমনটা নাই হতে পারে আর কি। কারণ আমার যে রিভারগুলো আপস্ট্রিম থেকে জল নিয়ে আসছে, হয়তো সেখানে ক্যাপাসিটিটা অনেক বেশি ছিল, কিন্তু ডাউনস্ট্রিমে এসে রিভার ক্যাপাসিটি কমে গেল। হোয়াট ইজ কল্ড রিভার ক্যাপাসিটি। আমি রিভারের ক্রস সেকশনটা যদি মাপি, কতটা জল ধরা যায়, কতটা জল নিতে পারে, রাইট। আর ডিসচার্জ ইজ নাথিং বাট ভলিউম অফ ওয়াটার পার ইউনিট টাইম, সেটা বেড়ে গেলে দুপাশে স্পিল ওভার করবে, অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট। তো তার ফলে মানে সেইগুলো তো আমাদের একটা দায়বদ্ধতা থাকে। এবং নদীগুলো যে পলি পড়ে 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 এই ক্যাপাসিটি কমছে, যেটাকে সিলটেশন বলে, আমরা বাংলা ভাষাতে সিলটেশন কথাটা ইউজ করে থাকি, মানে বা পলি পড়াটা আরো পুরনো বাংলা আর কি, আমি যে জন্য ওটাই ইউজ করলাম। পলি পড়ে পড়ে তার ক্যাপাসিটি কমে যাচ্ছে, সেই জায়গাটা কম জল জমলেও সেটা স্পিল করবে। এখান থেকে কুপিনাথ বাবু একটু সঙ্গে থাকুন। আমি এই মুহূর্তে শোনাবো দেব প্রতিবার ভোটে যখন প্রচার করতে যান ঘাটালে গিয়ে, তিনি বারবার ঘাটাল মাস্টার প্ল্যানের এই তাসটা তুলে ধরে বলেন যে এইবার ভোটে হয়ে যাবে, এইবার না হলে পরের বার ভোট দেবেন না। আমাদের সিনিয়র এডিটর ময়ূক রঞ্জন ঘোষকে লোকসভা ভোটের আগে কি বলেছিলেন দেব, শুনুন তার নিজের কথা, তারপর ফিরছি। ঘাটার মাস্টার প্ল্যান না হলে পরের বার তৃণমূলকে ভোট দেবে না, বড় কথা বলে দিলে তো। হ্যাঁ, এটা তো হওয়া উচিত। আমার মনে হয় কি কেন দেবে আমাকে ভোট, যদি আমি প্রতিশ্রুতি দেওয়ার পর, এটা আমার জন্য না, সব মানে দেশের আইন হওয়া উচিত, মানে দেশের সব কটা দলের এই আইনটা হওয়া উচিত। কিন্তু এটা ভোটারদেরকে মানতে হবে। এ প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যেই কথাগুলো দেবেন তারা শেষে যেই কথাগুলোকে তাদেরকে রাখতে হবে, নাহলে আমরা ভোট দেবো।